তোমরা দেখতে পাচ্ছ নতুন একটা দিন, নতুন একটা সকাল, আর নয়টা সুটাল ব্লগের খেলা। চলে এসেছি ফাইনালি গৌরীপুর চৌমাথা। তো দেখতে পাচ্ছ আমার পেছনে প্যান্ডেলটা, এই প্যান্ডেলটার নাম হচ্ছে রাতের বেলা ময়ূরের খেলা। তো এখন তো আমরা সকালের দিকে তো ভিডিও করছি, তো রাতের বেলা জানি না কেমন কি একটা ভিডিও হবে। তো চলো সব কিছু সিনেমাটার সাথে মাধ্যমে দেখাই। আর চ্যানেল নতুন হয়ে থাকো, যাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল। দেখতে পাচ্ছ জাস্ট হেভি সুন্দর হচ্ছে, মানে অসাধারণ হচ্ছে, আর কিছু বলা নেই, জাস্ট অসাধারণ। তো তোমরা যদি আসতে চাও তো বলে দিই কী করে আসবে তোমরা। সো গাইস দেখতে পাচ্ছ আমার পেছনে প্যান্ডেলটা, এই প্যান্ডেলটার নাম হচ্ছে রাতের বেলা ময়ূরের খেলা। ঠিক আছে, যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি এই জায়গায়, এটা একটা মাঠ। ঠিক আছে, মাঠকে ধরে একটা প্যান্ডেল বানানো হচ্ছে, প্যান্ডেলটার নাম হচ্ছে রাতের বেলা ময়ূরের খেলা। আই থিঙ্ক এই জায়গাটার নাম হচ্ছে গৌরীপুর চৌমাথা। नन्दिनि नन्दितमेति विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्द्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि विष्णुनुते भगवति देशिति कण्ठकुटुम्बिनि भूरिकुटुम्बिनि भूरिकृते जय जय हे महिषासुरमर्दिनि रङ्गकवर्दिनि शैलसुते। দেখতে পাচ্ছ মানে এইদিকে কাজকর্ম এখনো পর্যন্ত চলছে। তো আমি আশা করি যে তাড়াতাড়ি করে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, মানে তাড়াতাড়ি সব কিছু সেট আপ রেডি হয়ে যাবে একদম। তো চলো বাইরে আর কী কী আছে তোমাদের সব কিছু দেখাই। এটা হচ্ছে প্যান্ডেলের বাইরের দিকটা। ঠিক আছে, এদিকটা দেখতে পাচ্ছ, মানে এদিকটা মানে মেলা ফেলা মনে হয় বসবে। একবার জুম করে দেখাই, এই যে এই দিকটা। তো এই দিকটা যাবো না। সো গাইস আমি এখানে লোকেশান দিয়ে দিচ্ছি তোমাদের, আমি বলে দিই কী করে তোমরা আসবে। তো ফার্স্টে গৌরীপুর চলে আসবে, গৌরীপুর চৌমাথা। ঠিক আছে, গৌরীপুর যখন নামবে জিজ্ঞাসা করবে মেরাবাগান মাঠটা কোথায়, তো এখানে দেখিয়ে দেবে এই প্যান্ডেলটা। তো প্যান্ডেলটার নাম হচ্ছে রাতের বেলা ময়ূরের খেলা। তো নামটা শুনে বেশ আমার খুব দারুণ লাগছে, আর রাতের বেলা যখন আসবো দেখবো কেমন মানে সব কিছু হয়। তো আজকের জন্য ভিডিও এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যেন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা অবশ্যই নোটিফিকেশন পেয়ে যাবে। আর কালী পুজোর ব্লগ কিন্তু খুব শীঘ্রই আসবে, রেডি হয়ে ঠিক থাকো। ঠিক আছে, বাই বাই, লাভ ইউ অল।